বন্ধুরা, আজকের এই নোটিফিকেশনটি ওয়েস্টার্ন রেলওয়ে তরফ থেকে। এই নোটিফিকেশনটিতে অনেকগুলো পোস্ট রয়েছে। টোটাল পোস্ট 2521টি পোস্ট। আর ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর ভিডিও ডেসক্রিপশনে এই পিডিএফ লিঙ্কটি থাকবে, এই লিঙ্কে ক্লিক করলে পিডিএফটি দেখে নিতে পারবেন। ওয়েস্টার্ন রেলওয়ে তরফ থেকে অ্যাপ্লিকেশন অনলাইন মোডে হবে। অ্যাপ্লাই স্টার্ট ডেট 18 তারিখ 11 মার্চ 2022 আর ক্লোজ ডেট হবে 27 তারিখ 12 মার্চ 2022। এখানে অনেকগুলো পোস্টের মাঝে ভ্যাকেন্সিটি রয়েছে। ইউআর এর জন্য 1046, এসসি 375, এসটি 181 এবং ওবিসি 674। আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে পিডিএফটি চেক আউট করে নিতে পারবেন। সবটি আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই পোস্টটি আবেদন করার জন্য এজ লিমিট থাকতে হবে 15 বছর থেকে আরম্ভ করে 24 বছর পর্যন্ত এই পোস্টটি আবেদন করতে পারবে। এর মধ্যে গভর্নমেন্ট রুল অনুসারে এর মধ্যে ছাড় থাকবে 5 বছরের এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য, আর 3 বছর ছাড় থাকবে ওবিসি ক্যান্ডিডেটের জন্য। এবং এই পোস্টটি আবেদন করার জন্য 10 পাস থাকলেই হবে, সঙ্গে কিন্তু 50% মার্ক থাকতে হবে এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট এসসিবিটি ইস্যু থাকতে হবে। এই পোস্টটি আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি থাকবে 100 রুপিস। এসসি এসটি পিডাব্লিউডি ওমেন ওদের কোন ধরনের ফিস লাগবে না। এবং এই পোস্টে আবেদন করার জন্য যে ফটোর সাইজ থাকতে হবে 20 KB থেকে 50 KBর মধ্যে। এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে পিডিএফটি ভালো করে চেক আউট করে নিতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে, লিঙ্ক থাকার পর এখানে ক্লিক করলে আপনি পিডিএফটি দেখে নিতে পারবেন। নয়তো ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, গুগল ড্রাইভের লিঙ্ক থাকলে পিডিএফটি চেক আউট করে নিতে পারবেন। এখানে রেজিস্টারে ক্লিক করে অল ডিটেলস ফিল আপ করে নিতে পারবেন। নেম, ফাদার নেম, মাদার নেম, এডুকেশন, কোয়ালিফিকেশন ডিটেলস অল ফিল আপ করে নেক্সটে ক্লিক করে এভাবে সাইন আপ করে নেবেন, অ্যাপ্লাই করে নেবেন। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।